হ্যালো ফ্রেন্ডস, আ ওয়ার্ম ওয়েলকাম টু মাই চ্যানেল। আজকে আমার রেসিপি হচ্ছে কলার প্যানকেক বা কলার মালপোয়া। বেশি দিন বাড়িতে কলা থাকলে অনেক সময় পেকে ওঠে, আর সেইগুলোই হচ্ছে এই রেসিপিটার জন্য বেস্ট। এই রেসিপিটার জন্য আপনারা একটু ওভাররাইপ কলা চুজ করবেন, তাতে কলার ফ্লেভারটা স্ট্রং হয়, আর তাছাড়া একটু বেশি পাকা কলা মিষ্টিও বেশি হয়। অনেক বাচ্চারাই আছে যারা কলা খেতে ভালোবাসে না, কিন্তু এইভাবে যদি কলাটাকে মালপোয়া হিসেবে তাদেরকে করে দেওয়া হয় তাহলে হয়তো নিশ্চয়ই তারা এনজয় করবে এবং কলার পুষ্টিটাও তারা সাথে সাথে পেয়ে যাবে। কলাগুলোকে একটা ম্যাশারের সাহায্যে এভাবে ভালো করে ম্যাশ করে একটা স্মুথ পাল্প তৈরি করে নেবেন। চিনির শিরাটা বানাতে 2 কাপ চিনি আর 1 কাপ জল লাগবে। কয়েকটা ছোট এলাচ একটু থেতো করে নিতে হবে, তারপরে সেগুলো চিনির শিরাটাতে দিয়ে ভালো করে ফুটিয়ে চিনির রসটা ভালো করে তৈরি করতে হবে। চিনির রসটা পাতলা রাখতে হবে, খুব ঘন করলে চলবে না। একটা বোলে 1 থেকে 1.5 কাপ একটু হালকা গরম দুধ নিতে হবে, তার মধ্যে 1 কাপ সুজি অ্যাড করতে হবে। এতে 1 টেবিল চামচ মৌরি আর 1/2 কাপ মতন কিশমিশ অ্যাড করে মিশ্রণটাকে খুব ভালো করে ব্লেন্ড করতে হবে। মিশ্রণটাকে আধ ঘন্টা মতন ঢেকে রেখে দিতে হবে। একটা সেপারেট বোলে 3/4 কাপ ময়দা নেবেন, তাতে 1 চামচ লবণ আর 1/4 টিস্পুন খাবার সোডা অ্যাড করবেন। একটা হুইস্কের সাহায্যে ইনগ্রিডিয়েন্টসগুলো ভালো করে ব্লেন্ড করে নেবেন। আর এই দুধ আর সুজির মিশ্রণটাতে পেস্ট করে রাখা কলাটা ভালো করে মিক্স করবেন। ময়দাটাতে 1 থেকে 1.5 কাপ জল অ্যাড করবেন একটু একটু করে, আর একটা হুইস্কের সাহায্যে ভালো করে ব্লেন্ড করবেন যাতে কোনো লাম্পস না থাকে। ময়দার মিক্সচার আর সুজি কলার মিক্সচারটা এবারে দুটো একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে একটাই বলে, খুব ভালো করে ব্লেন্ড করতে হবে। মিশ্রণের কনসিস্টেন্সিটা অনেকটা কেক ব্যাটারের মতো হবে। এই মিশ্রণটা থেকে আমি প্রথমে কলার রস বড়াগুলো করব একটা অ্যাপে প্যানে। প্যানের ক্যাভিটিগুলোর মধ্যে আমি অল্প অল্প করে তেল দেব। আমি এখানে উড প্রেসড সানফ্লাওয়ার অয়েল ইউজ করেছি বা কাচ্চি ঘানির সূর্যমুখী তেল, বাট আপনারা যে কোনো রিফাইন্ড অয়েলে এটা করতে পারবেন। প্রত্যেকটা ক্যাভিটিতে 1 টেবিল স্পুন করে ব্যাটার ঢালুন। প্রত্যেকটা রসবড়া ভালো করে ভেজে নিতে হবে এপিট ওপিট করে। এর জন্য আপনি একটা স্কিউয়ার বা একটা ফর্ক ইউজ করবেন, এটা টার্ন করার জন্য ক্যাভিটির মধ্যে সুবিধে হবে।
বড়াগুলো ভালো করে ভাজা হয়ে গেলে আগে থেকে তৈরি করা রসের মধ্যে ডুবিয়ে দিন। মালপোয়া ভাজার জন্য আমি মিশ্রণটাতে একটুখানি জল অ্যাড করেছি। মালপোয়া ভাজার জন্য গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখতে হবে। তারপরে একটা হাতার সাহায্যে ব্যাটারটাকে একটা একটা করে ফ্রাইং প্যানে ঢালতে হবে। মালপোয়াগুলোকে লো ফ্লেমেই ভাজতে হবে। যখন দেখবেন যে মালপোয়ার সাইডগুলো একটু ব্রাউন হয়ে এসছে, তখন ওগুলোকে পাল্টে দেবেন। অন্য দিকটাও ভালো করে ভাজা হয়ে গেলে মালপোয়াগুলোকে তুলে রসে ফেলবেন। এই পদ্ধতিতে সবকটা মালপোয়া ভেজে ফেলুন। মালপোয়াগুলোকে মিনিমাম আধ ঘন্টা ধরে রসে ভিজিয়ে রাখবেন, যতক্ষণ না পুরো রসটা অ্যাবজর্বড হয়ে যাচ্ছে। মালপোয়াগুলো খেতে ভীষণই টেস্টি হয়, ভেতর থেকে সফট আর ওপর থেকে ক্রাঞ্চি। মালপোয়াগুলো আগের থেকে আপনারা বানিয়ে রাখতে পারেন, পরে ফ্রিজের থেকে বের করে এটা রিহিট করে খেতে পারবেন, সেম টেস্টি লাগবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।